কবি সাও সুং, অনুবাদ সুনীল গঙ্গোপাধ্যায়। একদা যা ছিল আমাদের পাহাড়, আমাদের নদী, আমাদের উর্বর ভূমি, আজ তা শুধু সৈনিকের মানচিত্রে কয়েকটি বিন্দু ও রেখা। যুদ্ধ আমাদের সবাইকে বিমর্ষ করে দিয়েছে। কেউ আর শিল্পের পুনরুজ্জীবনের কথা ভাবে না। সামরিক বিভাগে ধাপে ধাপে পদোন্নতির প্রশ্নও তখন অর্থহীন। কেননা আমি জেনে গেছি, সেনাপতির খ্যাতি নির্ভর করে থাকে একরা শুকনো হাড়ের ওপর, যারা একদিন মানুষ ছিল। ক্লান্ত সৈনিক পেছনে তাকিয়ে, সেমা চা। বাড়ির পাশে ছিল জমি, ফেরার পথ নেই। কে তার চাষ করে? এখানে একা শুয়ে সীমান্তের এ শহরে স্বপ্ন দেখি নতুন পাকা ধান। আহ, কি সুঘ্রাণ! স্বপ্ন ভেঙে যায়। এখন যুদ্ধ, এখানে কুৎসিত রক্তগন্ধ। হানের সম্রাট তবুও প্রাসাদের গহনে শুয়ে থাকে। রাজ্য বাড়াবার স্বপ্ন দেখছেন। অর্ধ দেশ জুড়ে জ্বলছে আগুন। প্রতিটি গৃহ থেকে সুস্থ লোকেদের যুদ্ধে ডাক পড়ে। একথা কে না জানে? সীমান্তের জমি বন্ধা, অফলা। তবুও বিস্ময়, সেই পোড়ো জমির লোভে কেন এ মারামারি? দক্ষ চাষিদের যুদ্ধে নিয়ে যাওয়া নিছক অর্থহীন। পাহাড়ি মানুষের তলোয়ারের ঘায়ে মরছে তারা। সীমান্ত ঘাঁটিতে সুহান সাংকান এর উত্তরাঞ্চলে সারা রাত ধরে যুদ্ধ চলল। এমন ঘোর যুদ্ধ যে আমাদের অর্ধেক সৈন্যবাহিনী আর ফিরে এলো না। সকালবেলার ডাকে বাড়ি থেকে চিঠি এসেছে। লিখেছে, শিগগিরই রাতের পোশাক পাঠানো হচ্ছে ওদের জন্য। দম্পতি কার্ল স্যান্ডবার্গ। পুরুষটি ছিল সিনসিনাটিতে, মেয়েটি বার্লিংটনে। পুরুষটি টেলিগ্রাফের তার বসানোর দলে একজন কর্মী, মেয়েটি এক বোর্ডিং হাউসে থালা বাসন ধোয়। কান্না বড় নিঃসঙ্গ, মেয়েটি লিখে জানায়। এখানেও তাই, পুরুষটির উত্তর। শীত এসে পেরিয়ে গেল, পুরুষটি ফিরে এলো। ওরা দুজনে বিয়ে করল। আবার কোথায় ঝড় বৃষ্টিতে উপড়ে পড়ছে টেলিগ্রাফের দণ্ড, তারগুলো ঝুলে পড়েছে বরফের শক্ত ধারায়। পুরুষটি আবার চলে গেল। মেয়েটি আবার চিঠি লেখে, কান্না বড় নিঃসঙ্গ। এখানেও তাই, ফের পুরুষটির উত্তর। ওদের 5টি সন্তান, এখন পড়ছে উত্তম স্কুলে। পুরুষটি ভোট দেয় রিপাবলিকান দলের প্রার্থীকে, নিয়মিত কর দেয়। ওদের চেনা পরিমণ্ডলে সবাই ওদের চেনে। সৎ আমেরিকান নাগরিক হিসেবে সৎ জীবনযাপন করছে। অনেক জিনিস যা অন্যদের উত্ত্যক্ত করে, ওরা তা নিয়ে মাথা ঘামায় না। ওদের 5টি সন্তান এবং ওরা একটি দম্পতি, যেন একজোড়া পাখি, ডাকে পরস্পরের দিকে চেয়ে, এবং তাতেই পরিতৃপ্ত। যখনই পুরুষটি দূরে কোথাও যায়, নারী নিশ্চিত লিখে জানায়, কান্না বড় নিঃসঙ্গ। এবং পুরুষ সেই একই পুরনো উত্তর সঙ্গে সঙ্গে পাঠায়। এখানেও তাই। সিনসিনাটিতে টেলিগ্রাফের তার বসাবার কাজ করত যখন, তারপর বহুদিন কেটে গেছে। বার্লিংটনে থালা বাসন ধোয়ার কাজ থেকেও সে এখন বহু দূরে। এখনও ওরা পরস্পরের প্রতি ক্লান্ত নয়। ওরা একটি দম্পতি। ঠান্ডা কবরে কার্ল স্যান্ডবার্গ। আব্রাহাম লিঙ্কনকে যখন কবরে নামিয়ে মাটি চাপা দেওয়া হলো, তিনি তখন ভুলে গিয়েছিলেন দক্ষিণ সমর্থক অবিশ্বাসীদের হত্যাকারীকে মাটির নিচে ঠান্ডা কবরের মধ্যে। এবং ইউলিসিস গ্র্যান্ট তার মনে রাখেননি তার বিশ্বাসী সহচরদের কথা। ওয়াল স্ট্রিট, টাকা আর হুন্ডি, কোম্পানির কাগজ পুড়ে ছাই, মাটির নিচে ঠান্ডা কবরের মধ্যে। রানী পোকাহন্টাস এর শরীর পপলারের মতন মনোহারিণী, নভেম্বরের রক্তকরবী অথবা মে মাসের কামরঙার মতন মিষ্টি। তিনি কি অবাক হয়েছিলেন? কিছু মনে পড়েছে তার? মাটির নিচে ঠান্ডা কবরের মধ্যে। যে কোনো রাস্তায় যে কোনো একঝাঁক মানুষকে তুলে নাও, পোশাক আর তৈজসপত্র কিনছে, উল্লাস জানাচ্ছে তাদের মনোমতন বীর পুরুষকে।
রঙিন কাগজের ফুল ওড়াচ্ছে হাওয়ায়, বাজাচ্ছে টিনের ভেঁপু। আমায় বলো প্রেমিকরাই বঞ্চিত কিনা, আমায় বলো প্রেমিকদের চেয়েও কেউ বেশি পায় কিনা। মাটির নিচে ঠান্ডা কবরের মধ্যে। কবিতা বাংলার ছড়া, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। এপার পদ্মা ওপার পদ্মা, মধ্যিখানে চর, তার উপরে বসে আছে সিপাহী বিস্তর। এক সিপাহী ফড়িংগুপো, এক সিপাহী আদলা চাঁদ। আয় রে আমার সোনামণি, আয় দেখবি বালির বাঁধ। বালির বাঁধে ডুমুরের ফুল, বালির বাঁধে ঘোড়ার ডিম। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম। মাসির বাড়ি নারায়ণগঞ্জ, ফুফার বাড়ি আমেদপুর। এপারেতে দুধ উতলই, ওপারেতে খেজুর গুড়। পায়ে ফুটল খেজুর কাঁটা, মাথায় তাগা বাঁধবে কে? রোদের মধ্যে বৃষ্টি নামলো, শ্যালকুকুরের হচ্ছে বে। এপারেতে বৃষ্টি পড়ে ফুটো ঘরের চালা, ওপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। মানিক গেছে কুষ্টিয়ার, রাক্ষসেরা পান খায়। পান সাজতে হলো বেলা, খান সাহেবরা বাড়ি পালা। ঝড়ে ডুবলো গয়নার নাও, তাঁবু ঠেকলো গাছে। তাই দেখে টাকডুমাডুম বিলিতি ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে চা, তুর্কি নাচন দেখে যা। ওপারেতে লঙ্কা গাছ রাঙা টুকটুক করে, গুণবতী ভাই আমার মন কেমন করে। ফুসমন্তর ফুসমন্তর দেখো তুমি কার, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। আমার বাংলা। শোনো বলি এক আজব দেশের কথা, সে আজব দেশ আমার বাংলাদেশ। বৈশাখে তার নিদারুণ কঠিনতা, আষাঢ় শ্রাবণে বৃষ্টি বাউল বেশ। সোনার শরতে শুভ্র মেঘের মতো অপরূপ সাজে সেজে থাকে সারাদিন। নানা উৎসব আনন্দ আছে যত, সব নিয়ে আসে সে সুখ তুলনাহীন। অঘ্রাণে তার মায়ের মতন স্নেহ, সোনার ধান্যে করে সে আশীর্বাদ। ধান্যের ঘ্রাণে পবিত্র হয় দেহ, ফাল্গুনে পায় নবজীবনের স্বাদ। কত আর লিখি, লেখার তো নেই শেষ, স্বপ্নেতে গড়া আমার এ বাংলাদেশ। বর্ষা। সারাটা গ্রীষ্মে পুড়েছে পৃথিবী দুঃখে, পুড়েছে আকাশ, ফেটেছে মাটির বুক। এতদিনে তার অশ্রু গড়ালো চক্ষে, এই বর্ষায় আনবে মনের সুখ। গাছের পাতায় ছিল না হাওয়ার খেলা, মানুষের মুখে ছিল শুধু আঁকা ক্লান্তি। দিন রাত্রির ভরা শুধু অবহেলা, এতদিনের শেষে আসবে বুঝিবা শান্তি। এতদিনে বুঝি ভরবে নদীর বুক, সোনার ফসলে হাসবে বাংলাদেশ। মুছে যাবে সব বিষাদ ক্লিষ্ট মুখ, এই বর্ষায় দুঃখের হবে শেষ। মা বললে, মা বললে ঘরের বাছা আইরে ফিরে ঘরে। মুখের কথা উড়িয়ে নিলে বৈশাখের ঝড়ে। ঘর ভাঙল, চাল উড়ল, জল উঠল ফুলে। ময়ূর খোঁজে কেউটে সাপ নদীর কূলে কূলে। উড়াল দিয়ে নামলো নিচে শিকারে বাজ পাখি। পায়রা ভাবে বুকের ওম কোথায় তুলে রাখি। কলার ভেলা সাজিয়ে নিয়ে ভাসাই দরিয়ায়, মেঘ বৃষ্টি ঝড়ের মুখে কত না দিন যায়। অবিশ্রাম বৃষ্টি পড়ে ক্লান্ত ঝরঝর, উজান গাং পেরিয়ে এসে সামনে হালির চর। আবার শেষে দুঃখে সুখে নতুন ঘর বাঁধি, কিন্তু কোথায় মা হারালো সেই কথাতে কাঁদি। পারিজাতের মালা। দুধের বরণ হাতির সুঁড়, পারিজাতের মালা। আহা এমন রূপের ডালি, কে যায় দুপুরবেলা। ঘুম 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 শালিক বলে, সবাই তোরা ঘুমো। এমন নরম রোদের ফোঁটা কপালে দেয় চুমো। শির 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 বাতাস হাসে, চোখ ভর্তি জলে। টুকরো ছেঁড়া মেঘের তুলো ফিসফিসিয়ে বলে, বাবা আছেন যেমন তেমন মায়ের বুক ফাটে। চল আমরা পালাই দূর সমুদ্র পাড়ে। ফুরফুরিয়ে ভাসল মেঘ, বাতাস ছুঁয়ে ছুঁয়ে। কাপড় কাচা নীলের মতো আকাশ থাকে শুয়ে। দুধের বরণ হাতির সুঁড়ে, পারিজাতের মালা।
আহা এমন রূপের ডালি কে যায় দুপুরবেলা? নদীর জল খুশির তোড়ে বাজায় রিনি ঝিনি, ঘাসের ফুল শিশির ফোঁটা বললে যেন চিনি। একটি সাদা কাশের গোছা বললে পেন নাম, চিঠি তোমায় হে মহারাজ, শরৎ তোমার নাম।